সাহেবের মেয়ে স্কুল পালিয়ে ধরতে তোমার দুটো হাত। কত মার খেয়েছি, মুখ বুজে সয়েছি, অন্যায় কত অপবাদ। বয়স তখন ছিল 15, তাই ছিল স্বপ্ন দেখার ব্যারাম। মাথার ভেতর ছিল এলভিস প্রেসলি, খাতার ভেতর তোমার নাম। Marianne, Mary Marianne, Marianne Marie, Marianne, Mary Marianne, Marianne Marie. করে সব এলোমেলো এলভিস চলে গেল, কেটে গেল বছর অনেক। তোমারও মামা কাকা একে একে পাড়ি দিল, সবাই মিলে বিলেত। রয়ে গেলে তোমরা আঁকড়ে রিপন স্ট্রিট, দুটো ঘর সিঁড়ির তলায়। নোনা দেয়াল থেকে যিশু ছল ছল চোখে হাত তুলে আশ্বাস দেয় এখনো। Marianne, Mary Marianne, Marianne Marie, Marianne, Mary Marianne, Marianne Marie. রিকশায় চড়ে তুমি দুলে দুলে চলে যাও আমার পাড়া দিয়ে, প্রায় পাক ধরে গেছে চুলে, গাল দুটো